नमस्कार सीधा कथा को स्वागत करुच्ची मु थबीर सामल एबे चकड़ा पोको अदिनिया वर्षा ता संग को चासी आत्महत्या को नै राज्य राजनीति जोर धरिची एपटे कृषि अधिकारी को मध्य रिपोर्ट दबा पे मुख्यमंत्री निर्देश दैछंती तेबे कृषि ऑफिसर को निर्देश दे पुनी चर्चा को आछंती समवाय मंत्री तथा खाद्य ओ खाउटी कल्याण विभाग रो मंत्री एवं बीजेडी रो वरिष्ठ नेता सूर्य नारायण पात्र तेबे विस्तृत भाबे आज सीधा कथा रे कथा बा एवं सीधा उत्तर मध्य चाहिबा सुयुक्त पात्र स्वागत करुची सीधा कथा कार्यक्रम को ऑफिसर गलेनी की रिपोर्ट आने वापे क्षेत्र प्रदर्शन कलेनी यस गवर्नमेंट का डायरेक्शन है जी ऑल दी रेवेन्यू इंस्पेक्टर्स तहसीलदार्स एग्रीकल्चर ऑफिसर्स फील्ड को जाई करी डिटेल रिपोर्ट तो आप हैं मरुड़ी अंचल रे मरुड़ी और से जो रगड़ा पोको ताप हैं मध्य रिपोर्ट ताप पर रिसेंटली दक्षिण ओडिशा जो भयंकर वर्षा होती पूर्व वर्षा होती धान पड़ी रहा पानी से तार मध्य रिपोर्ट देवाप अफसर मैंने बुझुच्च कि गंजाम जिले में अफसर जाए ना फिल्ड को ना ना प्लानिंग बोर्ड मीटिंग रे आपण तागिद करले गणमाध्यम रे आसी कहले स्पेसिफिक ऑप्शन जणो कहले जे से टिके बोले दरकार अदरवाइज अलर्ट गोइंग केते परसेंट जाई चंती किसी आपण रिव्यू करथले 25 तारीख 25 तारीख पर डेट अछि 25 तारीख सुधा सब रिपोर्ट दे देबे किंतु आपण तागिद करथिले नै मो जस्ट कहली जे तुरंत जेतु 25 इज वेरी शॉर्ट आपण एक्सपीरियंसली जल्द जल्दी जानतो जाई नथिले से माने न जाइले कि तागिद कले या कृषि मंत्री ग्रहण करना यहाँ तो गवर्नमेंट जॉइंट रेस्पॉन्सिबिलिटी गंजाम जिला आपण जिलार मंत्री तागिद और मंत्री निर्देश अफिसर जाऊना सारा ओडिशा केमती क्षेत्र अफिसर जाऊँच अफिसर न गले रिपोर्ट आसमती कौन मंत्री मुझे रिपोर्ट आनी कि सुयुक्त पात्र जिला स्तरीय कृषि अधिकारी को आपण तागिद कले निर्देश देते एटा को सहजरे कृषि मंत्री ग्रहण कर पाऊ नाहंती ना इज रॉन्ग थिंग ये जॉइंट रेस्पॉन्सिबिलिटी किंतु कृषि मंत्री कहिसंती जे सूर्य बाबू राजस्व मंत्री थिले से जानिबा दरकार राजस्व विभाग निर्देश दे थाए कृषि विभाग सहयोग दिए एवं से काहे की कहउचंती के जानी तांकू ही जणा जदि मुह खोलिबे ताहाले मीडिया रो होय तो लाभ हबो किंतु सरकार कर क्षति हबो ना हमर कोनसे व्यक्तिगत सेंते नाही मो राजस्व विभाग को मते कहउची कृषि विभाग कहउची हमर संभाव्य बंद कौन जो तुम सब फिल्ड को जाकि तुरंत रिपोर्ट आना नहीं ठीक अच्छे आप निर्देश देले किंतु कृषि निर्देश आडवाइज देले आडवाइज देले कृषि विभाग सरकारी अफिसर को आपणकर निर्देश को कृषि मंत्री भी ग्रहण कर पाऊना ना जो मैं कलिग से कहीं ग्रहण कर से कौन मो अफिसर कहीपर कि बाहर आस गणमाध्यम कहले आपको टारगेट कले ना के आई डोंट बिलीव गोटे समवाय मंत्री और कृषि मंत्री भितर समन्वय रोनि कि ना कहीं रही मुझे जो मोर समस्या होती समस्या थे से मत कौन ये चकड़ा पोक चाषी आत्महत्या केवे कथ शेष थर दामोदर राउत सब कथा देखे सब मो पाखे केबिन किंतु आपतर तो बाग्युद्ध चले मीडिया रे ना यहाँ मीडिया क्रिएशन नथिंग एल्स वी आर गुड फ्रेंड्स किंतु तो आप से नहीं किसी निष्पत्ति आप अटकैले शीतल भंडार क्षेत्र में ना तो किसी अटकएनि शीतल भंडार कार्यक्षम पर फाइल अटकई न्यूज भी करूँ आम ना शीतल भंडार उपरे वर्तमान जो एस्टिमेट आई से मत अधिक लगुच तेणु कौन दामो बाबू निष्पत्ति नहीं दामो किसी निष्पत्ति सी समवाय मंत्री थी बेले 14 शीतल भंडार करने फाइल आप्रुव होता एमओयू साइन होता आप जानते अवगत भी अच्छा एथप 1 कोटी टंका संप्रक्त संस्था को दि जाइए कि सूर्यनारायण पात्र समवाय मंत्री हेले कहले अजथा टंका बर्बाद हो आमर ओसामा रीजनल मार्केटिंग कोऑपरेटिव सोसाइटी जो विभिन्न राज्य अच्छे 14 शीतल भंडार पर प्रस्ताव देता गोटे कनसल्टेन्सी मैंने अपॉइंटमेंट करते से कनसल्टेन्सी तार एस्टिमेशन करतापर एट पीडब्ल्यू दि जाइला रीएवैल्युएशन कराइ वैल्युएशन देते एपर मुहूर्त आम चीफ सेक्रेटरी गोटे रिव्यू कले जो थे पाइले खबर जो आम राज्य जी शीतल भंडार अच्छी आतीक आम रिक्वायरमेंट तारो सेतिक फुलफिल अपेक्षा आहरी अधिक वैकेंट रोच हार्डली शीतल भंडार कौन रोच आलु रोच प्लस एप्पल फेपल एगुरा सब रोच आम ये तो छोटकाटिया जिनस रही डेली कंजम्पशन भेजिटेबल पल तेणु आमर पब्लिक मानक जिते एंटरप्रेन्योर दिहब तापेक्षा सरकार सोसाइटी करा विल बी कॉस्टली अफेयर सेमती जो कथा हेल्डअप हो रही
কিন্তু শীতল ভণ্ডার নথিবার দরদাম বৃদ্ধি পাচ্ছি কেতবে আলু রেট পড়ুছি কেতবে টমাটো রেট পড়ুছি কেতে কেতে শীতল ভণ্ডার দামটা বড়ুছে বিকাজ অফ ডিমান্ড এন্ড সাপ্লাই এবে যদি আপন দেখিবে পেঁয়াজ কন্দেলানি সময় মন্ত্রী হিসাবে কোন ফিল করছেন আপন আ পেঁয়াজ দাম তো ন্যাচারালি সারা ভারতবর্ষে বড়ি যাইছে এবং ওড়িশা ভারতবর্ষ বাহার নাই এবং বর্তমান যে নয় পেঁয়াজ আসবা কথা নাসিকরু কিংবা কর্ণুলু তারাইপাল গোড়ামু নয় পেঁয়াজ আসেনি যেহেতু হেভি রেইন অছি তেমন ন্যাচারালি পেঁয়াজ দামটা বড়ি যাচ্ছে আপনার দেখবে যদি পশ্চিম ওড়িশার বলাঙ্গীর কুহতু কলাহান্ডি কুহতু সম্বলপুর এরিয়ারে প্রায় সাত আঠটি জেলার আমার পেঁয়াজ চাষ হুয়ে আমার পেঁয়াজ হচ্ছে নয়াপড়া কলাহান্ডি অ্যান্ড বলাঙ্গীর কিন্তু আমি আবশ্যকতা অনুসারে উৎপাদন করে পু না তার কিছু সলুসন বাহার করছেন আপনার পিরিয়ডে কিছু করবে যেটা কি আমি আবশ্যকতা আছে রাজ্যপ্রাই কিন্তু আমাকে প্রডকশন না কেতবে শীতল ভণ্ডার দোষ দিয়া যাচ্ছে কেতবে চাষী বাধ্য কম রেটে বিক্রি করছে সেটা যোগাণ বিভাগ এই ক্ষেত্রে পেঁয়াজ শীতল ভণ্ডার রয়েনি পেঁয়াজর স্টোরেজ ভিন্ন প্যাটর্নর রয়ে এবং সেই ভিন্ন প্যাটর্নর পেঁয়াজ প্রাইভেটলি করা কিংবা সোসাইটি জরিয়া করা তাহলে মেজর সাবসিডি সরকার দিকে আর ওয়েস্টার্ন ওড়িশার তার অ্যাডভোকেট স্টক রক্ষা পাই সে স্টোরেজ ফ্যাসিলিটি রয়েছে কিন্তু আমার যে প্রডকশন হচ্ছে পার্টিকুলার নয়াপড়া রয়েছে কিংবা চিটলাগড় রয়েছে কিংবা কোটাবাঞ্জি রয়েছে কিংবা কেশিঙ্গা অঞ্চল রয়েছে সেটা যেত হচ্ছে সেত মধ্যপ্রদেশের ছত্তিশগড়ে এ অঞ্চলের অধিক প্রডকশন হচ্ছে তেমন সেতলে রেটটা আসুনি অবিকা এ রাইট নাও বর্তমান ওনলি মহারাষ্ট্র হচ্ছে আর কর্ণুল হওয়া হেতু দামটা বড়ুছে কোণ আর ব্যবস্থা কোণ অছি কি নিয়ন্ত্রণ কেবে আসিব কেমিতি কলা বজারি রোকি পারিবে সেটিপে কিছু বিভাগ মেকানিজম কলানি আপনার কন্ট্রোল অর্ডার আছে আপনার কন্ট্রোল অর্ডার হল যেতবে পেঁয়াজ রাজ্যের স্টক কমি যায় সেতবে আমি সে কন্ট্রোল অর্ডারটা ইউজ করু অবিকা ভাবে 2019 পর্যন্ত সেটা এক্সটেনশন দিয়েছু আন্ডার দি অ্যাডভাইস অফ দি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেথিরে ভুবনেশ্বরের 500 কুইন্টাল অধিক হোলসেল রখিপার না 350 টু অধিক কুইন্টাল কটক ভুবনেশ্বর রাউরকেলা সম্বলপুরের হোলসেল রখিপার না অদর সিটির 150 কুইন্টাল টু অধিক রখিপার না দ্যাট কন্ট্রোল অর্ডার ইজ দেয়ার অর্ডার অছি না ইমপ্লিমেন্ট হল আপনার ইনকোয়ারি করছেন চড়াও করছেন দেখিছেন কিন্তু আমি দেখিনি কিছু না যেতবে আমি দেখুছু যদি কিছু শুণুছু কোঠে জনে অধিক তার স্টক রক্ষা চেষ্টা করছি কিংবা সেমিতি ইনফরমেশন আসছে না চলে আমি সেতবে চেক করছি কেবে পুরা দর খসিব নিয়ন্ত্রণকে আসব সেমিতি কিছু বর্তমান যে নয় পেঁয়াজটা উৎপাদন হব মহারাষ্ট্র নাসিকরে ও আন্ধ্রপ্রদেশে সে পেঁয়াজটা বাহারা পরে রেটটা কমিব বর্তমান কেবল পেঁয়াজ নুহে টমাটো রেট বি বড়িছে অন্ডা মধ্য রেট বড়ি যাইছে তো গোটে যোগাড় বিভাগ কিছু লগাম অছি কি টমাটো ইজ নট এ কন্ট্রোল কমোডিটি অন্ডা ইজ নট এ কন্ট্রোল কমোডিটি আচ্ছা যেহেতু বাইগণ টমাটো এইসব রেট সব বড়িগলা হর্টিকালচার প্রডকশন তেমন ন্যাচুরাল লোকমানে অন্ডা খাইবাটা আরম্ভ কলে তাপরে রাজ্য সরকার মধ্য প্রতি স্টেটে স্টুডেন্ট মানুষ স্কুল মানকরে অন্ডা দেওয়া আরম্ভ কলে সে কম্পারিজনরে অন্ডাটা প্রডকশন তবে তো মিড ডে মিল অঙ্গনবাড়ির মধ্যে প্রভাব পড়ছে তার নিশ্চিত ভাবে কিন্তু সেই জায়গায় যদি আপনার যদি কিছু ব্যবস্থা করতে রক্ষা সুরক্ষিত ভাবে টমাটো রইব না আবশ্যক অনুসারে সেটা টমাটো রইব না টমাটো ইউ ক্যানট প্রিজার্ভ কিছু ব্যবস্থা নাই টমাটো প্রিজার্ভ হয়ে পারিব না আজির সিধা কথার অতিথি হচ্ছেন সমবায় এবং খাউটি বিভাগের মন্ত্রী সূর্যনারায়ণ পাত্র শ্রীযুক্ত পাত্র এমএসপি কু নেই বর্তমান আপনার টার্গেট কলে দল আপনার কেন্দ্রকে টার্গেট কলা কিন্তু কেন্দ্র প্রত্যাহার কলা এবং অগ্রাহ্য করে দিয়েছি যে মিনিমম সপোর্ট প্রাইস বড়ব না শুধু আমার বিধানসভার ইনানিমাস রেজলুশন হয়েছে যেহেতু আমার কৃষি বিভাগ এনালিসিস করছে যে গোটে চাষী দানা আদায় কলে তার প্রোডাকশন কাস্ট কেতে পড়ছে ও কেতে টঙ্কার মিনিমম সাপোর্ট প্রাইস দেলে সে কিছু তার বেনিফিট পাইব সেইথে সমস্ত এসপেক্টকে নেওয়া যাইছে আমার লেবর কাস্ট কেতে রয়েছে তার ইনপুটস কেতে রয়েছে আউ কেতে প্রোডকশন হচ্ছে হেক্টর পিছা কেতে আদায় হচ্ছে সব ক্যালকুলেশন কলাবেলে 2930 টাকা পার কুইন্টাল পড়ুছে 2930 টাকা যেটা কুচান প্রাকটিকালি কেমন পসিবল তাহলে যদি কুইন্টাল পিছা যদি এই অ্যামাউন্টকে গভর্নমেন্ট মানি নেব তাহলে তো চাউল রেট প্রবল হব 50-60 টাকা হয়ে যাব কিলো না না 2930 টাকার যদি কিনবে সেমানে এটা গভর্নমেন্ট গভর্নমেন্ট সেটা সাবসিডাইজ করিব না রেটটা কিন্তু রাজ্য সরকার চাইলে সার ক্ষেত্রে কুহতু ঋণ ক্ষেত্রে কুহতু কিংবা অন্য কিছু প্রোৎসাহন দিয়ে কোনো চাষীকে সাহায্য করিপারে
राज्य सरकार जो चाषी साहय करना चाषी कहीं से प्रडक्शन रही डिफिकल्टीस कारण पानी दिखती फर्टिलाइजर दिखती इरीगेशन फैसिलिटी करती बैंक लोन दिखती 1% इंटरेस्ट रे लोन दि जाए के दि जा चलित बर्ष ऋण एमर लास्ट टाइम जो यही वर्ष खरीफ दिया प्राय 8,000 crore दिया रवि रवि जेहेतु ड्रट हो 5,000 crore टकर सांसन करलरेडी तीन दिन ते आई हाव गन आई हाव सीन दैट 60 crore फ्रम द लोन दिगला कि आपण विभाग ऋण दौर चाषी आत्महत्या करणसी चाषी आम ऋण नहीं कर कौटे आत्महत्या कर गोटे केस मजबूत कि चाष संपर्कित समस्या जब आत्महत्या कला आत्महत्या चाष जनित नहीं कौन पर आत्महत्या जेहतु 70% लोक चाषी तेरे जन मृत्यु कला कि चाषी आत्महत्या कहुच्छे मुझे मना कर गोटे इनभेस्टिंग एजेन्सी अच्छी रेवेन्यू डिपार्टमेंट इन्वेस्टिगेशन रिपोर्ट दूसरी आपको जिलापाल सब रिपोर्ट दिखती व्यक्तिगत कारण पारिवारिक कारण स्वामी स्त्री सहित झगड़ा एभली अनेक कारण जो आत्महत्या मानु ना कहीं जहाँ ट्रुथ फसल जदि चकड़ा पक लगला निआ लगे सुइसाइड करुचि चकड़ा पक निआ लगवाटा इट इज मेड बाय सम पॉलिटिकल पार्टीज को पॉलिटिकल पार्टीज भारतीय जनता पार्टी हाउ केमिति जानले आपण जहाँ आम पिक्चर आसुचि फोटोग्राफ्स आसुचि एटा हेचि कि सेभली विभाग मंत्री जी अच्छा बरगढ़ जिलार मंत्री सीत सिंह से मत निजे सुशांत सिंह हाँ निजे मत बरगढ़ जिले में जो धान निआ लगी इट इज ऑल प्रायोजित बाय भारतीय जनता पार्टी पीपल एक्शन पुलिस तार इन्वेस्टिगेशन कर बीजेपी कहीं करे गोटे अपोजिशन पार्टी अच्छे ओडिशा सी भावा को एमती कले अनपपुलर आम कितु चाषी तो फसल नष्ट निश्चित भाव कितु दैट इज ओनली ऑल प्री प्लान कि गवर्नमेंट डिक्लेयर कले जो फसल पड़ी क्षतिपूरण मिल सहायता मिल गवर्नमेंट नेचुरली मानवर मुख्यमंत्री ओडिशावासी समस्त पर हिसाब से ग्रहण करते सो नेचुरल हेल्प कर चाहते कि कंट्राडिक्ट रही है चाषी पाइबे ना भाग चाषी पाइबे भाग चाषी के ऋण पाइबे ए नहीं किसी विचार विमर्श प्रकृत चाषी पाइबे मालिक पाइबनी किसी मालिक कौन पाइब आप जो सहायता देते मालिक पाइबे ना जे प्रकृत चाष कर लस होती सी पाइब तो पात्र केमी जानवे आप सारा ओडिशा रे केमी बाहर करेंगे सब ऑलरेडी एवरीथिंग इज विजिबल आप गोटे गाँव विजिबल आप गोटे गाँव को जाए पचारे ये गाँव जो जमीटा अच्छे जमीटा किए चाष कर पीपल विल से ये लोक चाष कर गोटे करदेचु सरपंच लिखिकी दे गाँ कमिटी लिखिकी दे प्रकृत किए चाषी प्रकृत चाषी किए आइडेंटिफाई करा हो समवाय मंत्री हिसाब से आप कहे कि कृषि ऋण छाड़ आवश्यकता अच्छी नहीं कृषि ऋण छाड़ न छाड़ इट इज डिपेंड ऑन द सिचुएशन केमी तो चाषी आत्महत्या करने संख्या बढ़ी बढ़ी चलो नहीं चाषी आत्महत्या ऋण कहीं ऋण कारण से बाहर कौन ऋण नहींपे महाजन ऋण नहींपे निकट में आप राजनीतिक बयान रखी थे बीजेडी 123 केमती को आधार रे कहले जेतेबेले बिजु बाबू ओडिशा थिले निर्वाचन लड़ी थिले सेतेबेले 133टा सीट आइले हाँ एवं से जो 133 सीट आसला सेतेबेले जो प्रकार ओडिशा रो राजनीतिक परिवेश थला ओ पानी पाक थला वर्तमान से पानी पाक देखा जाउछ से दुसुम 133 बोली कहथले को 24टा रे हारिबे आगे को 24टा निर्वाचन मंडल रे इलेक्शन फल आइला पर अपन देखबे को 24टा सीट रा हारिबे भारतीय जनता पार्टी 120 आसीबो ये गोटे दिवा स्वप्न समस्त जानते केमी जार संख्या अच्छे 9 कि 10 कैन इट गो टू 120 उत्तर प्रदेश प्रमाण पाई के भाई बढ़ी बढ़ी दुटा तीन टाइम बढ़ीपा आग को विजेपुर उपनिर्वाचन अच्छी क्या हाथ को जी विजेपुर सीट से कौन प्रश्न अच्छे 100% केमी विकास लोक मत आम फेवर अच्छे कि बाहर कैंडिडेट ना विजेपुर कांग्रेस परिवार को आनी आपण मिसेले सुबळ साहू नो नो सुबळ साहू परिवार होतो बिजु जनता दल किंतु से कांग्रेस रे थई तीन थरो जीती छन थाई पारे कांग्रेस रे किंतु तार सुबळ माइंडटा बीजेडी मते ही से 10 थरो कहिचे जे मु बीजेडी प्रार्थी हेबे एवं गत निर्वाचन में हमर प्रार्थी हेइ थंता किछ सरकमस्टेंसेस रे ओडा पॉलिटिकल कंपल्शन से थियाई पारला नै सुयुक्त पात्र विजयपुर उपनिर्वाचन तारीख घोषणा होगा पूर्व घन घन घोषणा कले राज्य सरकार एनएससी घोषणा होगा पानी जल प्रकल्प घोषणा होगा गोटे भय रही कि बीजेपी को नहीं आपण मैंने विचलित कि गोटे नुहे ये घोषणा कौन 17 वर्ष शासन पर मन पड़ा विजयपुर डेवलपमेंट कथा
ডেভেলপমেন্ট খালি কোন বিজেপুর হচ্ছে সারা ওড়িশার হচ্ছে বিকাশ হচ্ছে আমার মূলমন্ত্র বিকাশ কু নিয়ে আমি আগু যাইছু কালে লোক ভোট দেবেনি সে ভয় রয়েছে কি কাই লোক ভোট দেবেনি লোক যদি ভোট ন দিতে আমি বারবার সরকার আসলু কেমি কিন্তু এবে স্থিতি অলগা কাই বিজেপি রাইজ করুচি কংগ্রেস বি অ্যাক্টিভ হচ্ছে ধীরে ধীরে কোথা বিজেপি রাইজ করে না এটা ভ্রম কিন্তু বিজেপি তো আপনার যে ঘোষণা যা কলে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী যা ডিক্লেয়ার কলে তা তো বারি হয়ে যাচ্ছে আগুক উপনির্বাচন থাক নির্বাচন পাই বিকাশ নুহে বিকাশর ফল নির্বাচন আসে আসব সেটা বিজেপুর নিশ্চিত কিন্তু আপনার পাখে ক্যান্ডিডেট নথিলে বলি আপনার সুবল সাহুঙ্ পত্নী কু ডিক্লেয়ার কলে কংগ্রেসর সে বড় থিলা সেটা সুবল সাহু আমার দলর জনে সভ্য সমর্থক কিন্তু গোটা পলিটিকাল কাপল সে কংগ্রেসে ঠিয়া হচ্ছে কিন্তু সে কেমি চিনি পারুনথিলে বিজু জনতা দলকু তাঙ্ক পরিবার কেমতি চিনিলে গোটে বড় ডিল বলি কংগ্রেস অভিযোগ কলা মো সাথে তো সে শহেতর কথা হইতিবে যে মু বিজু জনতা দল কেবে কথা হইতিলে আপনার সহিত মো তাঙ্ক মৃত্যু পূর্ব যেত হসপিটাল যাই নালে গত নির্বাচন পূর্ব মো সাথে কথা হইতিলে কোন কথা হইতিলে যে মু বিজেডি ঠিয়া হবি 19 রে ন আও 14 রে সেতেবেলে কইতিলে কিন্তু 14 নির্বাচনে তো সে কংগ্রেস ঠিয়া হলে কইলি পরে গোটে রাজনৈতিক কম্পালসন ঠিয়া হলে কিন্তু এবে পুনি নারায়ণ সাহু ডিসাইড করছেন আপনার পার্টিরে যোগ দেওয়া পাই যেহেতু বিজেপি র সংগঠক থিলে সে যেহেতু সে নবীন পট্টনায়ক ভালো পাইলে এবং তাঙ্কর শাসন ভালো পাইলে তেণু সে আম দল যোগ দেলে কিন্তু কুয়া যাচ্ছে আপনার দলের সেমতি নেতা নথিবার বর্তমানে আপনার অন্য দলের নেতা আনুছেন না আমার মেম্বরশিপ এত বড় যাইছে আর লোক সংখ্যা এত বড় যাইছে ইউ ক্যানট ইমাজিন কিন্তু শোনা যাচ্ছে পুরোনা নেতা কিছু দলক ফেরিবে বলে একথা সত কি ওনলি টাইম উইল সে কিন্তু কিছু নেতা আপনার সহ যোগাযোগ অনেক আপনার মধ্যস্থি হচ্ছেন আনবা এটা সত কি না যার মন অছি দলক আসবে ন্যাচুরালি সে এদের মুখ্যমন্ত্রী যাই কে নলে কি দলর কৌশি কর্মকর্তা কে আপনার কি সেমতি কিছু হ্যাঁ বহুত লোক কি কিন্তু সে দ্যাট ইজ পার্টি সিক্রেট সেটা কংগ্রেস আর বিজেপি অনেক কি বহুত কংগ্রেস লোক অনেক বহুত বিজেপি লোক অনেক যে বিজেডি অতীতরে লে কিন্তু পরিস্থিতি পড়ি সে দল ছাড়ি সে ফেরবে কি কি মনে করে বিজয় মহাপাত্র দিলীপ রায় কথা যদি আমি কহিবা ফেরিপারন্তি হ্যাঁ কাই ফের ন ফের কিন্তু সেটা ইমেজ খারাপ করবে না দলর কাই খারাপ যা বিরুদ্ধে আপন মানে বি কউচন্তি সেই দলর নেতা গানি আপন কোন সে ব্যক্তি বিরুদ্ধে কোন আপন দল বিরুদ্ধে কউন্তি দলীয় কার্যক্রম বিরুদ্ধে কউছু সে তো পাত্র বিজেপুর উপনির্বাচন আগক আছে আপন ওয়েস্টার্ন ওড়িশার অ্যাক্টিভ নুহন্তি এবে কারণ সহিলা সমাবেশ কথা যদি আমি দেখিবা আপন মঙ্গ ধরিলে কিন্তু এবে উপনির্বাচনরে সূর্য পাত্রকে খোঁজা পড়ুনি নাই মো বর্তমান স্পেসিফিকালি যেহেতু মন্ত্রী আসলা পরে অধিক রেসপন্সিবিলিটি গভর্নমেন্ট আডমিনিস্ট্রেশন মিলিগাল তেমন আই এম নাও ইনচার্জ অফ বলাঙ্গীর ডিস্ট্রিক্ট ওনলি কিন্তু সুশান্ত সিং মধ্যে মন্ত্রী অনেক প্রসন্ন আচার্য সাংসদ বরগড় জেলার কিন্তু শোনা যাচ্ছে যে যেহেতু বিজেপির উপনির্বাচনরে আপনার টিকি সাইড করা যাইছে বলে বরগড় জেলা সহ সম্পৃক্ত যে নেতা মানে অনেক যার বরগড় জেলা প্রতি ইনফ্লুয়েন্স রয়েছে সে অল আর ইন টু দ্যাট কিন্তু ওয়েস্টার্ন ওড়িশার দায়িত্বে আপনার লে কিন্তু পঞ্চায়েত নির্বাচনরে পদ্ম ফুটিলা সেসব এরিয়ারে নাই সেতবে মু কোণ একটু যাই 12-14 জন মন্ত্রী থাকে চার্জরে কিন্তু সেতবে পদ্ম ফুটি না আর কংগ্রেস ভোটে সেখানে কিছু গলা আগুক সেমিটি হব তো 19 রে না প্রশ্ন উঠুনি কিন্তু বর্তমান যদি আপনার দেখবে পূর্ব অপেক্ষা বর্তমান অধিকাংশ কেন্দ্রমন্ত্রী ঘন ঘন গস্ত বিজেপি মধ্যে রাইজ করুচি ফ্লপ হয়ে গলা কেমতি যে ঘন ঘন মন্ত্রী আসলে লোক পাখে পাঞ্চিয়া হয়ে গেলে লোকে ওটা গ্রহণ করু না কেমতি আরে কেমতি গ্রহণ মু যদি বারবার উত্তরপ্রদেশ গেলে কোনো উত্তরপ্রদেশ পরিবর্তন হয়ে যাও জন উত্তরপ্রদেশ মন্ত্রী জন বিহার মন্ত্রী আপনার বিজেপি কু রোকিবে কেমতি কোন আছে আপনার পাখে অস্ত্র কোন আছে না না রোকিবার কথা নাই এটি যে ন্যাশনাল পার্টি ভারতীয় জনতা পার্টি কংগ্রেস সমদূরত্ব মেনটেন করছু এইথিপাই সমদূরত্ব মেনটেন করছু যে আমি এক্সপেক্টেসন করতু বহু বর্ষ পরে কেন্দ্রের গোটে অন কংগ্রেস পার্টি আসলে সে কিছু ওড়িশাকে সাহায্য করব কিন্তু সে কেন্দ্র আসলা পরে আমার যে ফেডারেল সিস্টম অছে সঙ্গীয় ব্যবস্থা তাকে সে কার্যকরী কলে জন আমি দৌড় হয়ে গল কিন্তু আপনার তো বিজু জনতা দল ভারি সুবিধাবাদী রাজনীতি করছি কতবে সর্জিকাল স্ট্রাইক হল স্বাগত কলে ডিমোনিটাইজেসন কু স্বাগত কলে জিএসটি রে সাথ দেলে ইস্যু কোন ইস্যু তারপরে তো পুরো বিরোধ করছেন না না আপনার স্ট্যান্ড কিছু জনা পড়ুনি আমি ভারতীয় জনতা পার্টি টু কংগ্রেস যেমন দূরত্ব মেনটেন করছু তাকে মেনটেন করছু তার কারণ হচ্ছে কিন্তু সেই পার্টি দ্বারা পরিচালিত সরকারকে সাপোর্ট করিবা সঙ্গীয় ব্যবস্থাকে সেমানে যেতিকি রেসপেক্ট দাও তাকে দেলে নাহিঁ দারিদ্র মেইন উদ্দেশ্য তো আগকু কিছু মেন্ট হবনি ওড়িশার মানে ভারতীয় জনতা পার্টি সাথে 2019 প্রশ্ন উঠুনে কেমিতি কাহিঁকি
কাহিকি মানে যদি ভারতীয় জনতা পার্টি যদি আমার রাজ্যকে সাহায্য করে থাকা কিংবা এই রাজ্যর স্বার্থ অনেক থাকা মহানদী কেসে আমার সাপোর্ট করে থাকা বিভিন্ন ইস্যু যদি আমার সাপোর্ট করে থাকা হয়ে তো আমার তা প্রতি দুর্বলতা আসতা কংগ্রেস সহ প্রশ্ন উঠুনি আপনার মন্ত্রী মানে কিন্তু যে কংগ্রেস অছুয়া নুহ হয়তো মেন্ট হয়েপারে কংগ্রেস কু নিজের কলে অসুবিধা নাই ইয়ে তাঙ্কর ব্যক্তিগত মত হয়েপারে অসিক্ত পাত্র 2019 ইলেকশন লড়িবে আপন নিশ্চিত ভাবে লড়িবে পুয়কু বাট ছাড়বে নাকি পুয়কু যদি টিকেট মিলবে সেটা হব কিন্তু আপনার কিছু চিন্তা করছেন কি যে 19 আপন না রহি পুয়কু সুযোগ দেলে ভালো হব না আম দলের প্রায় বাপা ঠিয়া হলে পুয় ঠিয়া হন তুমি কিন্তু আপনার ক্ষেত্রে কোণ হব আগু 19 19 তো মু ঠিয়া হওয়ার সুনিশ্চিত পুয় কথাটা ডিপেন্ড করছে মানে ওর মুখ্যমন্ত্রীর উপরে আপনার দলের তো বাপা বি ঠিয়া হয়েছেন পুয় বি ঠিয়া হয়েছেন এ গোটে কেস রয়েছে দ্যাট ইজ এই সুন্দর কেস কিন্তু সেটা পাত্রঙ্ক কেসের মধ্যে হয়ে যাইপারে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী নির্ভর করছে আপনার নিজে ময়দানে লড়িবে 19 মু লড়িবে কিন্তু পুয় পাই কিছু ব্যবস্থা করছেন কি মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছেন কিছু সবুলে সে মাননীয় মুখ্যমন্ত্রী মো বিষয়ে মো পরিবার বিষয়ে মো পুয় বিষয়ে সব জানিছেন সে কহিবা দরকার না আপনার পুয় কিছু কিন্তু কি কেবে ভানি যেত গোটে পলিটিক্যাল পরিবার পুয় এবং পলিটিক্স পে তার ইন্টারেস্ট অছি ভোটার ঠিয়ার ইন্টারেস্ট অছি সে কহিবা করা আবশ্যক অসিত পাত্র আপনার বহুত ফিল্ম দেখান্তি কো ফিল্ম দেখিলে লাস্ট অবিকা দেখিলি আমির খান গোটে পিকচর গোটে ছোট ঝিটে ভাল গীত গাইকি একটিং করুলা সে পিকচরটা সবুলে ফিল্ম দেখিও ভাল পাঁতি ଏଇଠି ଯେଉଁ 30 ଇୟର୍ସ ହେଲା ଜାଣିଛି ମୁଁ ହବି ବ୍ୟସ୍ତ ଭିତରେ କେମିତି ସମୟ ବାହାର କରନ୍ତି ନାଇଁ ଯେତେବେଳେ ମୋତେ ସମୟ କିଛି ମିଳେ ଯେଉଁ ମ୍ୟାଟର୍ ଅଫ୍ 2-3 ଆୱାର୍ସ ତେଣୁ ସେଥିରେ ମୁଁ ରିଲାକ୍ସ ଫିଲ୍ କରେ ତେଣୁ ମୋର ୱାଇଫ୍ ଚିଲ୍ଡ୍ରେନ୍ ରହିଯାଏ ଆପଣଙ୍କର ପ୍ରିୟ ଅଭିନେତା ଅଭିନେତ୍ରୀ ଯଦି କୁହାଯାଏ ତାହେଲେ କାହାକୁ ଦେବେ ଆମେ ମୁଁ କହୁନି ଅମିତାଭ ବଚ୍ଚନ କଥା ପୁରୁଣା ହିରୋ ନୁହଁ ୟଙ୍ଗ ଯଦି ଦେଖାଯାଏ ନୂଆ ପିଢ଼ିରେ ସେମିତି କୌଣସି ମୁଁ କାହାକୁ ସେତେ ପସନ୍ଦ କରେନି ଅମିତାଭ ଭଲ ଲାଗେ ଆପଣଙ୍କୁ ଯେତେବେଳେ ଆମେ କଲ୍ କରୁ ଗୀତ ଗୋଟେ ବାଜେ କାହିଁକି ଏଭଳି ଗୋଟେ ହିନ୍ଦୀ ରୋମାଣ୍ଟିକ ଗୀତ ଆପଣ ରଖିଛନ୍ତି ନାଇଁ ଗାନକୁ ଯୋଉଟା ସ୍ମୃତି ଭଲ ଲାଗିବ ସେମିତି ଗୀତ ରଖିବା ଦରକାର କିନ୍ତୁ ଶୀତ ପାତ୍ରଙ୍କ ପାଇଁ ରୋମାଣ୍ଟିକ ଗୀତର ଆବଶ୍ୟକତା କ'ଣ ପିଲା କିଛି ଯଦି ଆପଣ ଦେଖିବେ ମୋର ମୋବାଇଲରେ ଅଧିକାଂଶ ଫୋନ୍ ଆସେ ରୁରାଲ ଏରିଆରୁ କନଷ୍ଟିଚୁଏନ୍ସି ଏରିଆରୁ ଆଉ ସେମାନଙ୍କୁ ରୋମାଣ୍ଟିକ ଗୀତଟା ଭଲ ଲାଗେ ସେ ତାଙ୍କର ସ୍ମୃତି ପାଇଁ ମୁଁ ଏଇଟା ରଖେ ଶୀତ ପାତ୍ର ଶେଷ ପ୍ରସଙ୍ଗ ଜାଣିବାକୁ ଚାହେଁ ମୁଁ ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀଙ୍କର ଆକ୍ଟିଭିଟି ସେମାନଙ୍କ ଷ୍ଟାଇଲ ବଦଳି ଯାଇଛି ବର୍ତ୍ତମାନ ଗତ 2 ବର୍ଷ ଯଦି ଆପଣ ଦେଖିବେ ସେଲ୍ଫି ଉଠାଉଛନ୍ତି ପିଲାଙ୍କ ସହ ଗପୁଛନ୍ତି ଆପଣଙ୍କୁ ଲାଗୁଛି କି ଯେ ଚେଞ୍ଜ ହେଇଛନ୍ତି ସିଏ ନାଇଁ ଆଗରୁ ଯାହା ଥିଲା ତାହା ହିଁ ଅଛି କିନ୍ତୁ ଆପଣମାନେ ମିଡ଼ିଆ ବାଲାନି ତାକୁ ଟିକେ ହାଇଲାଇଟ୍ କରୁଛନ୍ତି କିନ୍ତୁ ଆଗରୁ ଆମେ ଦେଖୁନଥିଲୁ ଏତେ ପାର୍ଟିସିପେଟ୍ କାହିଁ ସବୁ ପାର୍ଟିସିପେଟ୍ କରୁଛନ୍ତି ଆଇ ନୋ ଇଟ୍ କିନ୍ତୁ ଜଣଙ୍କ ସହିତ ମିଶିବା ଛୁଆଙ୍କ ସହିତ ମିଶିବା ସ୍କୁଲ ପିଲାଙ୍କ ସହିତ କଥା ହେବା ସେ ବୟସ କ'ଣ ଆଗରୁ ନଥିଲା ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀଙ୍କର ମୁଁ 5 ବର୍ଷ ତଳେ ଯାହା ଥିଲି ଏବେ ତାହା ଅଛି ଚେଞ୍ଜେସ୍ ଗୋଟେ ଭୋଟ ବ୍ୟାଙ୍କ ପାଇଁ ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ଏମିତି କରୁଛନ୍ତି ସବୁ ଯାକ ଆପଣ ଏଇ ଲାଇନ୍ରେ ନେଲେ ହେବ କିନ୍ତୁ ସେଟା ଗୋଟେ ଭୟ ରହୁଛି କି ଲୋକଙ୍କ ସହିତ ମୁଁ ଅଧିକ ରହିବ ମୋ ପାର୍ଟି ସୁରକ୍ଷିତ ରହିବ ମୋ ନେତାଙ୍କୁ ଭୋଟ ମିଳିବ ନେବାର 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 ବିକାଶ ହେଉଛି ଆମର ମୂଳମନ୍ତ୍ର ଯେହେତୁ ଗତ 17 ବର୍ଷ ଭିତରେ ମାନ୍ୟବର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ କିଛି ବିକାଶ ରାଜ୍ୟରେ କରିଛନ୍ତି ଗାଁ ଗଣ୍ଡାରେ ଇନଫ୍ରାଷ୍ଟ୍ରକ୍ଚର ପରିବର୍ତ୍ତନ କରିଛନ୍ତି ଇଣ୍ଡିଭିଜୁଆଲ ଏସ୍ପିରେସନ୍ସ ଲୋକଙ୍କର ଅଛି ତାକୁ ଫୁଲଫିଲ୍ କରିବାକୁ ଯାଇଛନ୍ତି ଏବଂ ଲୋକେ ମଧ୍ୟ ହୋପ୍ଫୁଲ୍ ଯାହା ଅନ୍ୟାନ୍ୟ ସରକାର ସମୟରେ ପାଇନଥିଲେ ନବୀନ ସରକାର ସମୟରେ ପାଇଲେ ଏବଂ ତାଙ୍କର ଗାଁର ରୂପ ପରିବର୍ତ୍ତନ ହୋଇଛି ନିଜ ପରିବାରର ପରିବର୍ତ୍ତନ ହୋଇଛି ଆଉ ଅନେକ କ୍ଷେତ୍ର ଆମେ ଡେଭଲପ୍ କରିଛେ ଶିଳ୍ପ ଶିକ୍ଷା ଅନ୍ୟ କ୍ଷେତ୍ରରେ ତେଣୁ ତାଙ୍କ ଛଡ଼ା କାହାକୁ ଭୋଟ୍ ଦେବେ ନାହିଁ ଇଟ୍ ଇଜ୍ ଓପେନ୍ ବହୁତ ବହୁତ ଧନ୍ୟବାଦ ଶ୍ରୀତ ପାତ୍ର ଏ ଥିଲେ ସମବାୟ ଏବଂ ଖାଦ୍ୟ ଓ ଯୋଗାଣ ବିଭାଗର ମନ୍ତ୍ରୀ ସୂର୍ଯ୍ୟନାରାୟଣ ପାତ୍ର ସିଧା କଥାର ସିଧା ପ୍ରଶ୍ନରେ ସିଧା ଉତ୍ତର ବି ରଖୁଥିଲେ ତେବେ କିଛି ପ୍ରଶ୍ନର ଉତ୍ତର ଯାହାକି ଟେକ୍ନିକାଲି ଏବଂ ଡିପ୍ଲୋମାଟିକାଲି ମଧ୍ୟ ଉତ୍ତର ରଖିଛନ୍ତି ତେବେ ଆଜି ତ ସମୟ ହୋଇସାରିଛି ସିଧା କଥାକୁ ଏଇଠି ରଖୁଛୁ ନମସ୍କାର